হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মুনিয়া রাসনাস কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য একটি বিকেলের নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। বিকেলবেলা চায়ের সাথে কিছু না কিছু নাস্তা না হলে তো চলেই না। আর বাচ্চারা বিকেলবেলা কোনো নাস্তা যদি না দেওয়া হয় তাহলে তো বিভিন্ন বায়না ধরে থাকে। তো বাচ্চাদের মন খুশি করার জন্য আমরা বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করে বাচ্চাদেরকে দেই। আর এই সব নাস্তাগুলো আমরা সাধারণত মাংসের কিমা ব্যবহার করে থাকি, কিন্তু আজকে একেবারে ভিন্ন উপায়ে এই নাস্তাগুলো আমি তৈরি করছি। এই নাস্তাগুলো আমি আজকে তৈরি করব ডিম আর সবজি দিয়ে। বাচ্চারা সাধারণত সবজি খেতে চায় না, কিন্তু এভাবে যদি আপনারা তৈরি করে দেন তাহলে বাচ্চারা বুঝতেই পারবে না ভেতরে কি আছে। তাহলে চলুন দেখে নেই এই নাস্তাগুলো আমি কিভাবে তৈরি করছি। আর এর আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আমার পরবর্তী রেসিপিগুলো দেখার জন্য। এখানে আমি 1 কাপ বাঁধাকপি একেবারে মিহি কুচি করে নিয়েছি। এখানে আধা কাপ গাজর কুচি নিয়েছি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি নিয়েছি, আধা কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, আর 2 টেবিল চামচ ধনেপাতা কুচি নিয়েছি, 1 কাপ পানি নিয়েছি, আর 2টো ডিম নিয়েছি, আর এখানে আছে 2 কাপ ময়দা। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আমি পুরের জন্য যেই সবজিগুলো রেখেছি পুরের সবজিটা আগে তৈরি করে নিচ্ছি। এখানে আমি 2টো ডিম ভেঙে দিলাম। এখন এই ডিমগুলো আমি ভালোভাবে ভেঙে নেব। ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবার ডিমগুলো আমি ভেঙে নিচ্ছি। ভালোভাবে ভেঙে একদম গুঁড়ো করে নিতে হবে। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। ভালোভাবে একটু নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি আধা কাপ গাজর কুচি। গাজরটাকে আমি খুব চিকন করে কুচি করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি কুচি। 1 কাপ বাঁধাকপি কুচি করেছি আমি। দেখুন খুব চিকন মিহি কুচি করে নিয়েছি, যেন বাচ্চারা একেবারে বুঝতে না পারে ভেতরে কি আছে। এবার আমি নেড়ে চেড়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, স্বাদ অনুযায়ী দেবেন। এখন আবার নেড়ে নিচ্ছি। দেখুন হয়ে গেছে, সবজিটা নরম হয়ে গেছে মোটামুটি। এখন আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে, সবজিটা নরম হয়ে গেছে। এখন আমি চুলো থেকে নামিয়ে নিলাম। ভিউয়ার্স দেখুন তৈরি হয়ে গেল আমার পুরের সবজিটা। এবার আমি ময়দাটা মেখে নিচ্ছি। এখানে 2 কাপ ময়দা আছে। আমি আধা চা চামচ কালো জিরা দিয়ে দিলাম, আর 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি এই শুকনো উপকরণটা ভালোভাবে একটু হাত দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার মেখে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মেখে মিশিয়ে নিলাম। এখন 1 কাপ পানি আছে এখানে। এই পানিটা আমি অল্প অল্প দেব আর মেখে নেব। ভিউয়ার্স একবারে পানিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দেবেন আর মেখে নেবেন। আমি অল্প অল্প পানি দিচ্ছি আর মেখে নিচ্ছি। দেখুন মাখা হয়ে গেছে। এখানে পুরো 1 কাপ পানি লেগেছে আমার 2 কাপ ময়দা মাখাতে। ডোটা রেডি হয়ে গেছে। এখন চুলোয় আমি কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। তেলটা বসিয়ে এখন আমি ময়দাটা ভালো করে একটু মেখে নিচ্ছি। আমি এখন এই ময়দাটা দিয়ে 4 পদের নাস্তা তৈরি করে দেখাবো। তেলটা গরম হতে থাক। এখন আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি ময়দা থেকে। এখন একটা লেচি নিয়ে আমি একটু মথে নিচ্ছি। এবার রুটি বেলে নিচ্ছি। ছোট্ট একটা রুটি বেলে নেব।
ভিউয়ার্স, আপনারা একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে তৈরি করছি। এখন আমি এই ডিম সবজি দিয়ে পুলি তৈরি করে দেখাবো। আমি রুটির মাঝখানটায় 1 টেবিল চামচ ডিম সবজির পুর রাখলাম। এখন এভাবে মুড়ে এনে 4-5টা একটু আঙুল দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এখন পাশ থেকে এভাবে মুড়ে এনে ডিজাইন করে নিচ্ছি। এটা পুলি পিঠার শেপ। এটাকে বলে ডিম সবজির পুলি। দেখুন হয়ে গেছে। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই সবাই এই পুলিটা তৈরি করতে জানেন, তবু যারা জানেন না তাদের জন্য আমি দ্বিতীয়বার করে দেখাচ্ছি। এভাবে সবজির পুরটা আমি মাঝখানটায় রাখলাম আর এক পাশ থেকে এভাবে মুড়ে এনে চেপে দিচ্ছি আঙুল দিয়ে। এবার হাতে নিয়ে নিচ্ছি, নিয়ে এক পাশ থেকে এভাবে আস্তে করে মুড়ে মুড়ে ডিজাইন করে নিচ্ছি। এই মোড়ানোর ফলে ডিজাইনও হয়, প্লাস ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে না। দেখুন তৈরি হয়ে গেছে। এখন আমি আরও একটা রুটি বেলে নিচ্ছি, ছোট ছোট রুটি, লুচির মতো। এখন এই রুটিটাকে একটু পাতলা করে বড় করে নিলাম আর এক পাশ বাদ দিয়ে আরেক পাশে আমি দেখুন দাগ কেটে নিচ্ছি আর নিচের অংশগুলো বাদ রেখেছি। এবার এক পাশ থেকে মুড়ে নিয়ে আসলাম এভাবে। এখন এর মধ্যে আবার 1 টেবিল চামচ পুর দিয়ে দিলাম। এখন আমি তৈরি করে দেখাচ্ছি ডিম সবজির সমোসা। এখন এভাবে মুড়ে এনে আঙুল দিয়ে টিপে লাগিয়ে নিলাম। এখন কাঁটা চামচের সাহায্যে সাইডগুলো এইভাবে চেপে চেপে দিচ্ছি। এর ফলে একটা ডিজাইনও হবে, প্লাস ভেতর থেকে পুরটা আর বেরিয়ে আসবে না। ভিউয়ার্স, দেখে নিলেন দ্বিতীয় প্রসেসটি। আমি সমোসা তৈরি করে নিলাম। এখন তৈরি করব চিংড়ি। আমি লম্বা করে একটা রুটি বেলে নিয়েছি আর এক সাইডে লম্বালম্বিভাবে আমি এভাবে কেটে নিচ্ছি আর এক পাশ বাদ রাখছি আর নিচের অংশেও বাদ রেখেছি, পুরোটা কিন্তু কেটে ফেলিনি। এখন এক পাশে লম্বা করে সবজিটা বিছিয়ে দিয়ে এভাবে মুড়ে নিচ্ছি। মুড়ে আঙুল দিয়ে চেপে চেপে দিচ্ছি যেন পুরটা বেরিয়ে না আসে। এখন লম্বালম্বিভাবে আবার এভাবে মুড়ে নিচ্ছি। এখন এক সাইড থেকে আস্তে করে এভাবে ঘুরিয়ে নিলেই চিংড়ির শেপ হয়ে যাবে। আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি আর এই লাস্ট অংশটা নিচের দিকে দিয়ে একটু চেপে দিলাম। ব্যাস তৈরি হয়ে গেছে চিংড়ি। এখন কড়াইয়ে আমি পুলিগুলো দিয়ে দিচ্ছি। পুলি আর সমোসাটা আমি ভেজে নিচ্ছি, কেননা কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এগুলো ভাজা হতে থাক, ওদিকে আমি এগুলো ভাজা হতে হতে আরও একটা চিংড়ি তৈরি করে দেখাচ্ছি। দেখুন লম্বা করে রুটি বেলে রুটির এক পাশে আমি এভাবে কেটে নিচ্ছি। এবার আরেক পাশে লম্বা করে সবজিগুলো রেখে দিলাম। এখন আবার এই পাশ থেকে এভাবে মুড়ে এনে লম্বালম্বিভাবে মুড়ে এনে এভাবে আঙুল দিয়ে চেপে চেপে সবজিগুলো ভেতরে ঢুকিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। এখন এভাবে আবার মুড়ে এনে এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে চিংড়ির শেপ তৈরি করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি। এভাবে মুড়ে লাস্ট যে অংশটা সেটা নিচের দিকে এভাবে চেপে দিতে হবে। ব্যাস তৈরি হয়ে গেছে চিংড়ি, ডিম সবজির চিংড়ি। এখন তৈরি করব অন্থন। আমি বড় একটা রুটি বেলে নিচ্ছি। বড় একটা রুটি বেলে নিলাম। এখন রুটিটাকে আমি 4 ভাগ করে নেব। আমি 2 শেপের অন্থন তৈরি করে দেখাবো। আমি রুটিটাকে 4 ভাগ করে নিলাম। ভিউয়ার্স, রুটিটা কাটতে কাটতে এদিকে আমার কড়াইয়ে দেয়া সেই ডিম পুলি আর ডিম সমোসা কিন্তু
এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে দিলাম। এখন একটু মন দিয়ে ভেজে নিচ্ছি, তারপর আবার আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। ভিউয়ার্স, হয়ে গেছে ব্রাউন, এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলোই ভেজে নেব। দেখুন ফিরে এলাম, এখন আমি অন্থন তৈরি করে দেখাচ্ছি। আমি গোল পাশটায় রাখলাম একটু, এখানে অল্প পুর দিতে হবে, অল্প একটু 1 চা চামচের মতো পুর দিয়েছি। এবার এভাবে মাথাগুলো মুড়ে এনে লাগিয়ে দিলাম। ভিউয়ার্স, এটা কিন্তু আমি গোল পাশে দিলাম। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন এই গোল পাশটায় আমি একটু সবজি রাখলাম, এখানে 1 চা চামচ পরিমাণ সবজি। এভাবে লম্বা করে আমি চেপে চেপে লাগিয়ে নিচ্ছি, আঙুল দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এবার হাতে নিয়ে এভাবে দুইটা মাথা এভাবে ঘুরিয়ে এনে এভাবে একটার উপর একটা লাগিয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেছে অন্থন। এটা এক স্টাইলের অন্থন। আমি আরও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি অন্য স্টাইলে। এখন আরও একটা দেখাচ্ছি, একটু টেনে লম্বা করে নিচ্ছি। এখন আমি এই চোখা পাশটায় রাখবো। এতক্ষণ দেখিয়েছি আমি গোল পাশটায় রেখে, এখন চোখা পাশটায় রাখলাম। এবার মুড়ে নিলাম, মুড়ে আমি এভাবে চেপে চেপে দিচ্ছি। এখন আমি ঠিক ওইটার মতোই এই চোখা পাশটায় রেখে দুই পাশটা এভাবে এনে মুড়ে এনে লাগিয়ে নিলাম। সবগুলো তৈরি হয়ে গেছে, ফিরে আসছি সবগুলো ভাজার পর। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল ডিম সবজি দিয়ে 4 পদের নাস্তা। আশা করি আজকে আমার এই 4 পদের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি ডিম সবজি একই পুর দিয়ে 4 ধরনের নাস্তা তৈরি করে দেখালাম। যদি আপনাদের সবার কাছে আমার এই 4 ধরনের নাস্তার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে স্ক্রিনে দেখানো আমার ছবিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার পরবর্তী রেসিপি দেখার জন্য আমার সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আর আমার এই ডিম সবজির পুর দিয়ে 4 ধরনের নাস্তার রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।